আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার আজকের রেকর্ড করা ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আমার পরিবার আমরাও সবাই ভালো আছি। আজকে আপনাদের সামনে নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আর আজকের রেসিপিটি করব হচ্ছে লইট্টা ফ্রাই। আর লইট্টা ফ্রাইয়ের জন্য এখানে আমি কিছু লইট্টা মাছ কেটে তাতে আমি আদা পেস্ট দিয়েছি হাফ চামচ, রসুন পেস্ট দিয়েছি হাফ চামচ, আর হাফ চামচ দিয়েছিলাম লেবুর রস। তো ওটা দিয়ে আমি মাখিয়ে 30 মিনিটের মতো রেখেছি। আর এখানে আমি ওটা রেস্টে রাখতে দিলাম লইট্টাটা। আর এখানে একটা বেটার তৈরি করে নিচ্ছি। আর বেটারটা করার জন্য আমি এখানে ইউজ করেছি বেসন, আর বেসনের সাথে দিয়েছি চালের গুঁড়া, আর 2-3 চামচ দিয়েছি আপনাদের কি বলে ময়দা বা আটা যেটাই দেন। তাতে দিয়েছি আমি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, গরম মশলা, আর হচ্ছে আমার হাতে বানানো একটি মিক্সড মশলা ওটা দিয়েছি। তো দিয়ে আমি এখন এই যে পাশাপাশি রাখলাম, দেখতে পাচ্ছেন লইটাগুলোকে আমি মাখিয়ে রেখে দিয়েছি। আর এখানেই তো আমার বেটারটা কমপ্লিট হয়ে গিয়েছে। আর বেটারটা আমার পুরোপুরি কোট করার জন্য প্রস্তুত হয়ে গেল কিনা সেটা চেক করার জন্য আমি একটি ফিঙ্গার এখানে দিয়ে দিলাম। আর এই তো দেখতে পাচ্ছেন আমার মানে ফিঙ্গারে বেসনটা লেগে গিয়েছে বেটারটা। তো এখন আমার এটা কমপ্লিট। আর এদিকে এই তো লইটা মাছের পিসগুলোকে আমি চিপে পানিটা ঝরিয়ে তারপরে হচ্ছে আমি বেটারের উপর দিয়ে দিব। তা না হলে পানিটা যদি আমরা দিতে যাই সেই ক্ষেত্রে কি হবে, বেটারটা একটু লিকুইড হয়ে যাবে, ভালো লাগবে না। এখন আমি সুন্দর করে এই বেটারের সাথে মিক্সড করে দেন গরম ফ্রাই প্যানে আমি ভেজে নিব। এই তো এক এক করে কিন্তু আমি প্রতিটা লইটা মাছ বেটারের মধ্যে চুবিয়ে তারপরে এখন গরম ফ্রাই প্যানে দিয়ে দিলাম। আর আমরা এবার কক্সবাজার গিয়েছিলাম যখন, তখন রেস্টুরেন্টে এই লইট্টা ফ্রাইটা খেয়েছি, বেশ ভালোই লেগেছে। একটি নতুন জায়গায় নতুন একটি রেসিপি খেয়ে খুবই ভালো লেগেছে। আমি এর আগে কখনো খাইনি। আর যারা কক্সবাজার এর আগে গিয়েছেন তারা তো লইট্টা ফ্রাইয়ের ব্যাপারে অবগত আছেন, সেটা আর আমার বলার কোনো অপেক্ষা রাখে না। তো আমি আমার মানে এক্সপেরিমেন্টের কথাটাই আপনাদের কাছে শেয়ার করছিলাম। সেটা হলো যে লইট্টাটা ফ্রাইটা খাওয়ার পর আমার কাছে খুব ভালো লেগেছে। তো চিন্তা করলাম আমি ঢাকায় এসে লইট্টা মাছ কিনে দেন ফ্রাই করব। তো যে চিন্তা সেই কাজে পরিণত করে ফেললাম। আপনাদের ভাইয়া লইট্টা মাছ নিয়ে আসছে, আর সেগুলো আমি আজকে একদম কেটে ধুয়ে রেডি করে এই তো লইট্টা ফ্রাই তৈরি করে ফেললাম। আর আজকে আমরা ইফতারিতে ভাজা পোড়া খাবো না, ভাত খাবো। আর ভাতের সাথে অন্যান্য রেসিপি থাকবে, আর সাথে থাকবে এই তো আমাদের মানে খুবই ক্রিস্পি হয়েছে লইটাটা ফ্রাইটা। তো ফ্রাইয়ের সাথে আমি আরও একটু শুকনো মরিচও ভেজে নিয়েছি। তো এটা দিয়ে আমি ভাত খেয়ে নিব। আপনারা সবাই চাইলে এই রেসিপিটা বাসায় ট্রাই করতে পারেন, খুবই মজাদার, খুবই ইয়ামি। তো কেমন লাগলো আমার আজকের রেকর্ড ব্লগটি অবশ্যই কমেন্ট সেকশনে বলতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, টাটা, আল্লাহ হাফেজ।